আসসালামু আলাইকুম এভরিওয়ান, রকমারি প্ল্যাটফর্ম বিডির আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আই হোপ আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আমি খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম, যা আমাদের দেশের সচরাচর সবারই খুব পছন্দের একটি খাবার। সেটি হলো খুদের ভাতের রেসিপি। অনেকের কাছে এটি বউ ভাত হিসাবেও কিন্তু পরিচিত। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করে দিই রান্নাটা। দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর 1 কেজি পরিমাণের খুদের চাল। এগুলি এখন ভালোভাবে ধুয়ে নিব। পাতিলার মধ্যে পরিমাণ মতো তেল আর পেঁয়াজগুলি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব 4টি শুকনো মরিচ। তারপর শুকনো মরিচ আর পেঁয়াজগুলি আবার ভেজে নেব। পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোর সাথে আদা রসুনগুলো হালকা ভেজে নেব, তারপরেই চালগুলি দিয়ে দিব। চালগুলি দিয়ে এখন মশলাগুলির সাথে হালকা একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা কিন্তু আমরা পোলাওর চাল রান্নার সময় যেরকম পরিমাণে পানি ইউজ করি সেই পরিমাণের দিব। এখানে আমি 1 কেজি পরিমাণে খুদের চাল দিয়েছি, তাই 2 কেজি পরিমাণের পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর সব ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দেওয়ার পরও কিন্তু কিছুক্ষণ পরপর তুলে একটু নাড়াচাড়া করে দিবেন। এখন আমি এটা দমে বসিয়ে দিব। যখন দেখতে পাবেন যে পানি আর চাল সমান সমান হয়ে গিয়েছে, সে পর্যায়ে কিন্তু দমে বসিয়ে দিতে হবে। ভাতটা কিন্তু প্রায় 80% হয়ে গিয়েছে, তাই কিছুক্ষণের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার খুদের ভাতটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখিয়ে বুঝতে পারছেন যে এটা কতটা ঝরঝরা হয়েছে। ভর্তা ছাড়া কি খুদের ভাত কমপ্লিট হয় নাকি? খুদের ভাত মানেই তো হলো ভর্তা। তাই ভর্তার রেসিপির জন্য নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন আর আমার চ্যানেলের সাথেই থাকুন। ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে পৌঁছে দেবেন প্রিয়জনদের কাছে। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল, রিং বাটনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু, যেন আমার ভিডিওটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন যেন আপনাদের জন্য আরও ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। আল্লাহ হাফেজ।